এলইডি কেটে গেলে আপনারা ডায়োড লাগান কেন? হ্যাঁ, ডায়োড লাগাবেন না, আগে এলইডি কত ভোল্ট আর ডায়োড কত ভোল্ট সেটি জেনে নিন। ভিউয়ার্স, এই এলইডি বাল্ব সম্পর্কে আমরা সকলেই কিছু না কিছু জানি, কিন্তু এই জানার পেছনেও অনেক কিছু অজানা থেকে যায়। আমরা অনেকেই ইউটিউবে এই এলইডি সম্পর্কে অনেক ভিডিও দেখতে পাই, সেখানে দেখা যায় এই এলইডিগুলি কেটে গেলে অনেকেই কি করেন, শর্ট করে জ্বালান, আবার কেউ বা ডায়োড লাগিয়ে জ্বালান। এভাবে একটি এলইডি বাল্ব জ্বালানো সম্ভব, কিন্তু কখনো চিন্তা করেছেন এটি কতক্ষণ জ্বলবে? আমি কিন্তু চিন্তা করেছি, আর চিন্তা করেই আমি আজকে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে এসেছি। এখানে এই পার্টসগুলি লাগালে দেখা যায় হয়তো এলইডির সাথে সাথে কেটে গেছে, না হয় একদিন বা 2 দিন অথবা 3 দিন পর এটি কেটে গেছে কিন্তু ঠিকই, তবে অন্য আরেকটি এলইডি। এভাবে কেটে যাওয়া এলইডির বিকল্প হিসেবে ডায়োড লাগান, সেক্ষেত্রে আপনার পর্যায়ক্রমে কাটতেই থাকবে। আসলে এই এলইডিগুলি বারবার কেটে যাচ্ছে কেন? ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি এই এলইডিগুলো বারবার কেটে যাওয়ার পেছনে কি রহস্য রয়েছে এবং এলইডি কেটে গেলে এর বিকল্প হিসেবে আপনি কোন পার্টসটি লাগাবেন, কোন পার্টসটি লাগালে এলইডি বাল্ব দীর্ঘদিন জ্বলবে, সেটি আপনাদের সামনে আমি লাইভ এক্সপ্লেইন করে দেখাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ভিউয়ার্স, এখানে দেখুন, আপনারা যখন আপনাদের এলইডি বাল্ব থেকে কোনো একটি এলইডি কেটে যায়, এখানে অনেকগুলি এলইডি রয়েছে। এই এলইডি থেকে যে কোনো একটি এলইডি যদি কেটে যায়, তখন আপনারা কি করেন, এরকম একটি ডায়োড লাগিয়ে দেন। আসলে এই ডায়োড লাগানো কিংবা শর্ট করে জ্বালানো এটি কিন্তু আমি রিকমেন্ড করি না। তো এখানে দেখুন, ডায়োড লাগালে অথবা এলইডি শর্ট করে জ্বালালে এলইডি রিপেয়ার করার সঠিক পদ্ধতি বলে আমি মনে করি না। এখানে আপনারা শর্ট করেও জ্বালাবেন না কিংবা ডায়োড লাগিয়েও জ্বালাবেন না। তাহলে কিভাবে জ্বালাবেন? বাল্বটি তো জ্বালাতে হবে। এজন্য আমি আপনাদের সাজেস্ট করব, এই এলইডি যদি কেটে যায় তাহলে রেজিস্টর লাগাবেন। তো রেজিস্টর কিভাবে লাগাবেন সেটি আমি বিস্তারিত দেখাচ্ছি। এখানে দেখুন, এই এলইডিগুলি হচ্ছে সিরিজ আকারে কানেকশন করা। মনে করেন এখানে এই ড্রাইভারটি কত ভোল্ট দিচ্ছে সেটি আপনি জানেন না, অথবা এই এলইডিগুলি কত ভোল্ট নিচ্ছে বা কত ভোল্টের সেটিও আপনি জানেন না। তাহলে আপনি কত মানের রেজিস্টর লাগাবেন? হ্যাঁ, এখানে এই এলইডিগুলির ভোল্টেজ আগে বের করে তারপর আপনাকে রেজিস্টরের মান বের করতে হবে। এজন্য প্রথমে আমরা যে কোনো একটি এলইডির ভোল্টেজ বের করব। এই এলইডিগুলি কত ভোল্টের সেটি দেখার জন্য আমি এখানে দেখুন, একটি এলইডির গোড়ায় এই যে নেগেটিভ এবং পজিটিভ আমি সোল্ডারিং করে দিয়েছি। দেখুন, এখান থেকে আমি দুটি তার বের করব। দেখুন, আমি তার দুটি বের করে নিয়েছি। এই তার দুটি বের করার কারণ হচ্ছে, এলইডির ভোল্টেজ বের করার জন্য ড্রাইভার সার্কিটে লাইন দিতে হবে, কারণ এলইডিগুলি জ্বালিয়েই আমাকে একটি এলইডির ভোল্টেজ বের করতে হবে। আর এই এলইডি জ্বলে উঠলে মিটার লাগানো দূরের কথা, তাকাতেও পারবেন না। তাই এই তার দুটি বের করা। এখন কথা হচ্ছে, আপনার এলইডি যদি কাটা থাকে তাহলে আপনি ভোল্টেজ কিভাবে বের করবেন? এলইডি তো জ্বলবে না। এজন্য আপনি যে এলইডিটি কাটা, ওই এলইডিটি কিছু সময়ের জন্য শর্ট করে দিতে পারেন, তবে অবশ্যই আপনাকে হিটসিল লাগাতে হবে। তো ভিউয়ার্স, এখন আমি এই এলইডিগুলি জ্বালানোর জন্য ড্রাইভারে কানেকশান করে নিয়েছি। দেখুন, আমার এই মিটারটি নষ্ট হয়ে যাওয়ায় আমি ভোল্টেজটি পরিমাপ করব এই ক্লিপন মিটারের সাহায্যে। এই যে ক্লিপন মিটারের আমি ডিসিতে রেখে ভোল্টেজটি পরিমাপ করব। তো এখন আমি লাইনটি দিয়েছি, আপনারা মিটারের দিকে লক্ষ্য করুন। এই যে এখানে দেখুন, এখানে 6.2 ভোল্ট শো করতেছে। এই যে ফলো করুন, আপনারা একটু অন্ধকার দেখা যাচ্ছে, আমি ভালোভাবে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, 6.2 ভোল্ট +-5, অর্থাৎ আমরা 6 ভোল্টই ধরে নিলাম। অর্থাৎ এই এলইডিগুলি কত ভোল্টের সেটি আমরা পেয়ে গেছি। এখানে একটা বিষয় খেয়াল করুন, এই এলইডি যদি 6.2 ভোল্ট ড্রপ করে থাকে, তাহলে আপনারা যে ডায়োডটি লাগান, এই ডায়োড কত ভোল্ট ড্রপ করে সেটি এখন আমরা দেখব। এখন এখানে যেহেতু এই এলইডিগুলি সিরিজ আকারে কানেকশন করা, সেহেতু আমি ডায়োডটিও সিরিজ আকারে কানেকশন করব। এই জন্য দেখুন, এখানে পজিটিভ এবং নেগেটিভ যে তার দুটি এসেছে, এই তার দুটির মধ্যে যে কোনো একটি তার আমাকে খুলে নিয়ে ডায়োডের এক প্রান্তে লাগাতে হবে। আমি এখন কানেকশানটি করে আপনাদের দেখাচ্ছি কিভাবে কানেকশান করতে হবে। দেখুন ভিউয়ার্স, আমি কানেকশানটি করে নিয়েছি। এই যে দেখুন,
আমি এই যে এটা হচ্ছে নেগেটিভ, আমি নেগেটিভ ঠিক রেখে আমি পজিটিভটি খুলেছি, পজিটিভটি খুলে ডায়োডের নেগেটিভ প্রান্তে কানেকশান করেছি। এই যে দেখুন এটা হচ্ছে পজিটিভ, পজিটিভ আমি ডায়োডের নেগেটিভে কানেকশান করেছি। এই যে উপরের কানেকশানটা নেগেটিভ এবং ডায়োডের পজিটিভটা আমি সার্কিটের পজিটিভে কানেকশান করেছি। এখন ডায়োডটি এলইডির সাথে সিরিজ কানেকশান হয়ে গেছে। ডায়োডের নেগেটিভ এবং পজিটিভ থেকে আমি এই দুটি তার বের করেছি শুধুমাত্র ভোল্টেজটি চেক করার জন্য। এখন আমি দেখব এই ডায়োডটি কত ভোল্ট নিচ্ছে সেটি। ভিউয়ার্স, আমার কানেকশানটি হয়ে গেছে। এখন আমি লাইন দিব। তার আগে আমি মিটারকে ভোল্ট সিলেক্ট করেছি। দেখুন আমি লাইনটি দিয়েছি। এখানে দেখা যাচ্ছে ডায়োডটি 0.7 ভোল্ট নিচ্ছে, অর্থাৎ 1 ভোল্টও সে নিচ্ছে না। তার মানে এই ডায়োডের মাধ্যমে 0.7 ভোল্ট ড্রপ হচ্ছে, যেখানে আমাদের প্রয়োজন 6 ভোল্ট ড্রপ করা। তার কারণ হচ্ছে একটি এলইডি 6 ভোল্ট ড্রপ করে। সুতরাং আপনারা যে এখানে এলইডি কেটে গেলে এই ডায়োডটি লাগান, সেই ডায়োডটি কিন্তু একটি এলইডির কাজ করে না। এখানে যেহেতু ডায়োড 0.7 ভোল্ট ড্রপ করে, বাকি আরও প্রায় 5.5 ভোল্টের মতো থেকে যায়। এই 5.5 ভোল্ট যখন অন্যান্য এলইডির উপরে চলে যায়, তখন অন্যান্য এলইডিগুলির উপরে বেশি প্রভাব পড়ে, ফলে অতিরিক্ত গরম হয়ে কেটে যায়। আশা করি এই ডায়োড সম্পর্কে আপনাদের ধারণা হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো এই রেজিস্টারের মাধ্যমে কিভাবে এই এলইডিগুলির ভোল্টেজ ড্রপ করবেন। এখানে আপনারা কয়েকটি রেজিস্টার হাতে রাখবেন। এর কারণ হচ্ছে আপনি কত মানের রেজিস্টার লাগালে 6 ভোল্ট ড্রপ হবে সেটি কিন্তু আপনি এখনও জানেন না। এই জন্য আপনারা বেশ কয়েকটি রেজিস্টার লাগিয়ে চেক করে দেখবেন 6 ভোল্ট কত মানের রেজিস্টার দিয়ে ড্রপ হয়। আমি এখানে 2টি রেজিস্টার লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি ডায়োড যেভাবে কানেকশান করেছিলাম ঠিক সেভাবে আমি একটি 22 ওহমসের রেজিস্টার লাগিয়েছি, লাল লাল কালো, এবং সেমভাবে 2টি তার বের করে নিয়েছি ভোল্টেজ চেক করার জন্য। আমি কানেকশানটি করে নিয়েছি। এখন আমি লাইনটি দিয়ে চেক করতেছি। দেখুন 3.6 ভোল্ট এই রেজিস্টারটি নিচ্ছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এই 22 ওহমসের রেজিস্টারটি 3.6 ভোল্ট নিচ্ছে। তাহলে আমাদের আরও প্রায় 3 ভোল্টের মতো প্রয়োজন। অর্থাৎ আপনি এখানে একটা জিনিস খেয়াল করবেন, রেজিস্টার গরম হচ্ছে কিনা সেটি একবার হাত দিয়ে দেখবেন। তো রেজিস্টারটি গরম হচ্ছে না, হালকা গরম হচ্ছে। এখন যেহেতু এই 22 ওহমসের রেজিস্টারটি 3.6 ভোল্ট নিচ্ছে, আমি এর ডবল অর্থাৎ 44 ওহমসের, অথবা আমার কাছে যেহেতু এখন 44 ওহমসের রেজিস্টার নেই, আমি 2টি রেজিস্টারকে একসাথ করে 44 ওহমস বানিয়েছি। আমি এই 2টি লাগিয়ে দেখব কত ভোল্ট ড্রপ করে। দেখুন আমি পূর্বের ন্যায় এই রেজিস্টারটিও কানেকশান করেছি। এখন আমি এটার যে 2টি তার বের করেছি, এই তার 2টিতে আমি মাপ দিয়ে দেখব কত ভোল্ট নেই। তো ভিউয়ার্স, আমার কানেকশানটি হয়ে গেছে। আমি এখন ভোল্ট সিলেক্ট করছি মিটারকে। দেখুন আমি লাইনটি দিচ্ছি। এখানে দেখুন এই রেজিস্টারটি 6.5 ভোল্ট ড্রপ করতেছে, অর্থাৎ আমার এই 44 ওহম রেজিস্টারটি 6 ভোল্টের উপরে নিচ্ছে। তাহলে আমরা একটু রেজিস্টারটি কমায়ে যদি 39 ওহমসের রেজিস্টার লাগাই, তাহলে প্রপারলিভাবে একটি এলইডির কাজ করবে। এখানে দেখুন রেজিস্টারটি কোনো গরম হচ্ছে না, খুবই স্বাভাবিক। তবে আপনারা অবশ্যই 1 ওয়াট রেজিস্টার লাগাবেন। এভাবে আপনারা যে কোনো এলইডি প্লেটের এলইডি কেটে গেলে একটি এলইডির ভোল্ট বের করে ওই এলইডিটির ভোল্ট ড্রপ করার জন্য রেজিস্টার লাগাতে পারেন। ফলে কেটে যাওয়া এলইডির ভোল্টটি আর অন্যান্য এলইডির উপর প্রভাব ফেলবে না। এভাবে নিঃসন্দেহে আপনি দীর্ঘদিন জ্বালাতে পারবেন। তবে একটি কথা, আপনারা এই ডায়োডটি লাগাবেন না। এটি কোনো এলইডির সমপরিমাণ ভোল্টেজ ড্রপ করতে পারে না। এখানে আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এরকম রেজিস্টার লাগিয়ে চেক করবেন শুধু একটি লাইটের মধ্যে, এবং খাতায় লিখে রাখবেন 6 ভোল্ট এলইডির জন্য কত মানের রেজিস্টার লাগাতে হবে, এছাড়া 3 ভোল্ট এলইডির জন্য কত মানের রেজিস্টার লাগাতে হবে। এভাবে আপনারা যতগুলি এলইডি প্লেট পান সবগুলিতে আপনি এই সেম পদ্ধতি অবলম্বনে যে কোনো এলইডির রেজিস্টারের মান বের করতে পারেন। তাহলে আপনাকে আর বারবার রেজিস্টারের মান বের করতে হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।